আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে সুকুমার রায়ের শ্রাবণী কবিতাটি ব্যাখ্যা করব। শ্রাবণী কবিতার ব্যাখ্যা। জল বাড়ে জল ঝরে, সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। এখানে কবি বর্ষাকালের বৃষ্টির অবিরাম ধারাকে তুলে ধরেছেন। সারাদিন আর সারা রাত ধরে ঝমঝম করে বৃষ্টি পড়ে চলেছে। এই বৃষ্টির ধারা যেন কোনোদিন শেষ হবে না। প্রকৃতি যেন বর্ষার জলে ভিজে তৃপ্তির আনন্দে মগ্ন। আকাশের মুখ ঢাকা, ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছায়াপীঠে ঝমাঝম বারিধার। বর্ষার সময় আকাশে মেঘ জমে, আর সেই মেঘে আকাশের মুখ ঢাকা পড়ে যায়। চারপাশ যেন ধোঁয়াময়, অস্পষ্ট হয়ে যায়। সেই সময় বৃষ্টি ঝমঝম শব্দে পৃথিবীর উপর পড়তে থাকে, যেন বৃষ্টি মাটির উপর ছন্দ তুলছে। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। বর্ষার বৃষ্টিতে গাছপালা যেন আনন্দে স্নান করে, তারা নতুন করে প্রাণ পায়। নদী নালাগুলোর শুকিয়ে যাওয়া জলও বর্ষার জলে পূর্ণ হয়ে ওঠে। এই বৃষ্টিতে প্রকৃতি নিজের হারানো শক্তি ফিরে পায়। উৎসব ঘনঘর উন্মাদ শ্রাবণে, শেষ নাই বর্ষার প্লাবনের। বর্ষা যেন এক ঘনঘোর উন্মাদ উৎসব। এই শ্রাবণ মাসে বৃষ্টির এমন প্রবাহ চলে যে তার কোনো শেষ নেই। প্রকৃতির এই উচ্ছ্বাস থামতে চায় না। জলে জলে জলময়, 10 দিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। বর্ষাকালে চারপাশে শুধু জল আর জল, সব কিছু কেমন টলমল করছে। এই বর্ষার দিনে বৃষ্টি যেন একটানা একই গান গেয়ে চলেছে, ঢালো জল ঢালো জল। প্রকৃতি এই সুরে মেতে উঠেছে। ধুয়ে যায় যত তাপ, জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। গ্রীষ্মের সময় সূর্যের প্রচণ্ড রোদে যে তাপ আর ক্লান্তি জমেছিল, বর্ষার বৃষ্টিতে তা ধুয়ে মুছে যায়। গ্রীষ্মের রোদের স্মৃতিও যেন বর্ষার জলে হারিয়ে যায়। প্রকৃতি আবার সতেজ আর শান্ত হয়ে ওঠে। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ। বর্ষার এই গভীর সুরের মধ্যে কোথাও যেন এক মিষ্টি ব্যথার অনুভূতি আছে। পৃথিবীর সমস্ত আশা ভয় সুখ দুঃখের অনুভূতি এই বর্ষার সুরে মিশে একসাথে বাজতে থাকে।